আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম টু অপূর্বাস প্যাশন। আশা করি প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছো। তো এখন তোমরা যে দৃশ্যটা দেখছো এটা হলো আমার কিচেন উইন্ডো থেকে সরাসরি আমি শ্যুট করেছি। তো এটাই হলো একমাত্র কারণ আমার পজিটিভ থাকার। সকালবেলা উঠে চোখ মেলতেই সবুজ দেখতে পাই। সবুজ মানুষকে পজিটিভিটি দেয়। আজ রোদ ঝলমলে আকাশ মন ভালো করে দেয়। প্রকৃতি আর মানুষ একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এত সুন্দর প্রকৃতি দেখে আজ কবিগুরুর কথা স্মরণ না করে থাকতে পারলাম না। আজ তোমাদের সাথে ব্রেকফাস্ট টু লাঞ্চ রুটিন আমি শেয়ার করব। আজকে ব্রেকফাস্টে করব এগ স্যান্ডউইচ। তো চলো তার প্রিপারেশন করা যাক। কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে দেখে নেওয়া যাক। তো এগ স্যান্ডউইচের জন্য এখানে আমি ছোট ছোট করে কেটে রেখেছি শসা, পেঁয়াজ, তার সঙ্গে রয়েছে বয়েলড এগ, ব্রেড, গোলমরিচ, বিট নুন, বাটার আর মেয়োনিজ। তো এই হলো আমার টোটাল ইনগ্রিডিয়েন্টস। চলো এবার শুরু করা যাক। শসা কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচ, বিট নুন, বয়েলড এগ সব কিছু একসঙ্গে একটা বাটিতে আমি মেয়োনিজ দিয়ে মিক্সড করে নিয়েছি। তো এবারে ব্রেডের ভেতর আমি ফিলিং করব। এই মিক্সচারটা দিয়ে ফিলিং করব। তার আগে আমি ব্রেডগুলোতে বাটার লাগিয়ে নিয়েছি। স্যান্ডউইচ মেকারে দেওয়ার জন্য ব্রেডগুলোকে আমি রেডি করে ফেলেছি। স্যান্ডউইচ মেকারটা আমি প্রিহিট হতে দিয়ে দিয়েছি। এরপর আমি ব্রেডগুলো এর ভেতর দেব প্রিহিট হয়ে গেলে। এই যে প্রিহিট হয়ে গেছে, আমি একটু বাটার এর ভেতর গ্রিস করে নিয়েছি। এরপর আমি একে একে ব্রেডগুলো দেব। রেডি হয়ে গেছে আমার এগ স্যান্ডউইচ, সঙ্গে রয়েছে বয়েলড এগ। এবার বাড়ির সবথেকে ছোট সদস্য বেশ এনজয় করছে সকালের ব্রেকফাস্ট। মাঝে মাঝে আমাকে ফিডব্যাক দিচ্ছে ওর কীরকম লাগলো। এবার চলে যাই লাঞ্চে। লাঞ্চে হচ্ছে পিস পোলাও। আজকে লাঞ্চের মেনু হচ্ছে পিস পোলাও, সাথে থাকছে ধানিয়া চিকেন। পিস পোলাও রেডি, পরে আর একদিন রেসিপিটা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব। তো ধানিয়া চিকেনের জন্য এখানে রয়েছে অ্যাপ্রক্স 1 কিলো চিকেন। সেটাকে আমি হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তারপরে আমি মিক্সার গ্রাইন্ডারে ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছু একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এই যে পেস্টটা,
এটা দিয়েই হবে ধানিয়া চিকেন। আর তার সাথে থাকছে টক দই, এটাও অ্যাড করব। এই যে চিকেনটা এখানে কষা হচ্ছে, সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। চিকেনটা ফুটতে শুরু করেছে, আমি টক দইটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তেল ছেড়ে ছেড়ে এসছে চিকেনটা থেকে। এরপর সামান্য আমি জল অ্যাড করে দেবো এর মধ্যে, দিয়ে চিকেনটা একটু সেদ্ধ হতে দেব। খুব বেশি জল অ্যাড করব না। এই যে ধানিয়া চিকেন ইজ অলমোস্ট ডান, হয়েই গেছে। ধানিয়া চিকেন ইজ রেডি। তো আজকে লাঞ্চ মেনু ধানিয়া চিকেন, তার সাথে থাকছে পিস পোলাও। কীরকম লাগলো দুটো রেসিপি তোমরা জানিও কমেন্ট করে। ভালো লাগলে লাইক শেয়ার করো। আজকে ব্রেকফাস্ট টু লাঞ্চ রুটিন তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আজকের লাঞ্চ প্লেট রেডি। ভীষণ কালারফুল লাগছে, ভালো লাগলে জানিও।